করে নি তুই ধরতেই দিন রে এটাই ধরতেই দিন হোসেন চল কর ও জীবনে এই নাই যা রসুল করে একদম ডিশ হয়ে গেল একবার করে ধরতে যাচ্ছে যা দৌড়ো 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 জাল নিয়ে আসতে পারো জাল ওই জাল নিয়ে আও জন্য নেট করে রাখ হিরা অল্প একটু আছে একটু নিয়ে আয় তুই তো খেলা দিছিস যা তো কি করবে আপনি করতে থেকে ভাই আমি করতেছি আমি করতেছি কুটি না নিলে যে এই মাছ তো নেবে কি তার তার কষ্ট লাগে কি করতেছে রে জিএল তোরে মাছ মারা দিয়ে সব সরিয়ে গেছে আরো লাল বাতিতে দিয়েছে মাছ এই ঘরে আছে ভালো মাছ এখানে ভালো মাছ আছে এই ঘরে মাছ দুই ভাই এলে মাছ খাবা এর সেট করে